কবি অমল কুমার রায়। সূর্যি মামা বিদায় নিলেই চাঁদের হাসি ফোটে, গঙ্গার শোভা পায় বৃদ্ধি আলো মাঠে ঘাটে, কলকলিয়ে গঙ্গা বহে তরঙ্গ যায় খেলে, গঙ্গার কেশ রাশি আলো আধার দোলে, রাতের যাত্রী নৌকা করে নদীতে দেয় পাড়ি, দুই পাড়েতে আলো ঝলময় আঁচল ভরা শাড়ি, আলোর খেলা দুই পাড়েতে জলের ঢেউয়ে দোলে, গঙ্গা রানী বয়ে চলে শাড়ির আঁচল মেলে, চাঁদের আলো গঙ্গার বুকে মারে উঁকি ঝুঁকি, চুমকি শটা শাড়িখানি করে ঝিকিমিকি, আসে লোক গঙ্গা তীরে রাতের শোভা দেখে, শরীর মন যায় জুড়িয়ে চাঁদের আলো মেখে, আলো আধারে গঙ্গা রানী যায় যে হেলে দূরে, সাগরে গিয়ে মহামিলন কেশের বাঁধন খুলে, ভোর হলে গঙ্গা রানীর পাল্টে যায় রূপ, সকাল দুপুর স্নান যাত্রী গঙ্গায় দেয় রূপ। অমল কুমার রায়ের লাগাম ছাড়া মন। চার দেওয়ালে বদ্ধ আমি মনটা লাগাম ছাড়া, ঘুরে বেড়ায় বিশ্ব জুড়ে নেই কো ফেরার তারা, ভারী চঞ্চল মনখানা ওই মতির যে ঠিক নেই, এটা সেটা চেয়ে বসে সুযোগটা পায় যে লাগাম এখনো দিতে যে হয় মনের ওপর কষে, ঠিক পথেতে মনটি ছোটে বেড়ায় না আর চষে, সাজানো ওই ঘরখানা নানা ভইয়ে ভরা, বইয়ের পাতায় আনাগোনা যায় না মনকে ধরা, বই পড়ে কিছু জ্ঞান মনটা নাহি ভরে, চঞ্চল মন যায় হারিয়ে বাহির বিশ্বে ঘোরে, ক্লান্ত হয়ে শরীরখানা ঘরে থাকে পড়ে, উদাসী মন নেই কোর সাথে কখন গেছে সরে, মনের প্রিয় রসদখানা মনই জোগাড় করে, রসদখানা বয়ে এনে জ্ঞানের ভাণ্ডার ভরে, বই পড়ে যত না জ্ঞান জ্ঞানটা ঘুরে হয়, মনখানা তাই ঘুরে বেড়ায় বদ্ধ ঘরে নয়, শরীর যেন পাখির খাঁচা মনটা যেন পাখি, সুযোগ পেলেই যায় বেরিয়ে যতই ধরে রাখি।